ওয়েলকাম টু মোটরসাইকেল রিপেয়ার ভিডিও। তো দেখতে পাচ্ছেন ডিসকভার 100 বাইক। তো এই বাইকটি জায়গায় যে কোনো বাইক হতে পারে, ইঞ্জিন ওভারহিট হয় এবং টপ স্পিড উঠতেছে না। তো কেন উঠতেছে না সেটা আজকে দেখব। তো ইঞ্জিন অয়েল ফিল্টারটি একবার দেখুন, যেটি আসলে কত বাজেভাবে খারাপ হয়ে গিয়েছে। এটি ইঞ্জিন অয়েলে গাদ জমে গিয়েছে ফিল্টারটিতে। দেখুন ফিল্টারটি। তো ফিল্টার জাম হলে কিন্তু ইঞ্জিন অয়েল হেড সিলিন্ডারে উঠতে পারে না। এর ফলে রিং পিস্টন কানেক্টিং এগুলো কিন্তু নষ্ট হয়ে যায়, টাইমিং চেন এবং ক্যামরোকার তো বাজে সাউন্ড আসতে শুরু করে। অবশ্যই ইঞ্জিন অয়েল ফিল্টারটি আপনারা ইঞ্জিন অয়েল চেঞ্জ করার পাশাপাশি চেঞ্জ করবেন যে বাইকগুলোতে ইঞ্জিন অয়েল ফিল্টার আছে সেইগুলোতে। তো এখন ক্লাস সাইডটি খুলবো, খুলে দেখব টপ স্পিড কেন উঠতেছে না। তো এখানে ক্লাস সাইডে 8 নম্বর যে নাটগুলি থাকে, একটি একটি করে আমি সবগুলো নাট খুলে নেব, খুলে ক্লাস সাইডটি বের করব। তো আপনারা আমাদের সাথে থাকবেন, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমি ক্লাস কাভার সাইডটি আমি খুলে ফেলতেছি, অলরেডি বের করে ফেলেছি, আপনারা দেখতেই পাচ্ছেন। খুলে দেখব আসলে সমস্যাটি কোথায়, টপ স্পিড এবং ওভারহিট হওয়ার কারণ। দেখুন আমরা কিন্তু বাইকের ইঞ্জিন অয়েল যখন ড্রেন দিয়েছি তখনই কিন্তু আমরা দেখে বুঝতে পেরেছি যে আসলে সমস্যা ক্লাস প্লেট বাটিতে। তারপরে খুলে দেখব, আপনাদেরকে দেখাবো যে আসলে সমস্যাটি কোথায়। তো এখন এখানে ক্লাস প্লেট বাটি আপনারা দেখতে পাচ্ছেন সেট সহকারে। এখানে যে 8 নম্বর নাট থাকে, যেহেতু এটি ডিসকভার বাইক, ডিসকভার 100। তো এই 8 নাম্বার নাটগুলো আমরা একটি একটি করে প্রত্যেকটি নাট ক্লাস প্লেট যে স্প্রিং প্লেট থাকে এবং এখানে একটি বেয়ারিং থাকে, এই বেয়ারিংটা আমরা বের করে নিব। তো আস্তে আস্তে যে নাটগুলো আমরা খুলে ফেলতেছি দেখতে পাচ্ছেন। তো এখানে যে মেইন বড় একটি নাট থাকে স্প্রিং প্লেটের ভিতরে, এই নাটটি কিন্তু উল্টো প্যাচের থাকে। বাজাজ কোম্পানির বাইকে এই নাটগুলি উল্টো প্যাচ। তো আমি প্লেটটা সরিয়ে স্প্রিংগুলো বের করতেছি। তো এখন এই যে বড় নাটটি থাকে, আমি বড় নাটটিকে খুলব। তো এই বড় নাটটি যেমনটি বলতেছিলাম যে বড় নাটটি হচ্ছে উল্টো প্যাচের, এটি টাইট দিলে খুলে, লুজ দিলে টাইট হয়। এটি বাজাজ কোম্পানির বাইকে প্রত্যেকটি বাইকে, যেমন পালসার, অ্যাভেঞ্জার, ডিসকভার, প্লাটিনা 125, ডিসকভার 125, বাইক 35, তো এইগুলোতে আসলে এটি উল্টো প্যাচের নাট হয়। খেয়াল রাখবেন অবশ্যই। ক্লাস প্লেট বাটিটি বের করব, বের করে আপনাদেরকে একটু দেখাই আমি। পিছনে একটু ওয়াশার থাকে, এটি বসিয়ে দিলাম। তো দেখুন এখানে কতটুকু বাড়িটা ঢুকে গিয়েছে। এটা এভাবে থাকবে কিন্তু বাড়িটা ক্ষয় হয়ে ভিতরে ঢুকে গেছে। তো আমি ক্লাস প্লেট বাটিটিকে আলাদা করে পরিষ্কার করে এরপরে আপনাদেরকে আমি দেখাই। দেখতেই পাচ্ছেন আমি বাটি ক্লাস প্লেট আলাদা করে ফেললাম। তো আমি পরিষ্কার করে আপনাদেরকে দেখাই, কাছের থেকে আপনাদেরকে দেখাবো। তো দেখুন কাছের থেকে দাগ পড়ে গেছে। এটি আসলে ক্লাস প্লেট বাটিটি ক্ষয় হয়ে গেছে, গর্ত হয়ে গিয়েছে। তো এটি বাটি ক্ষয় হয়ে যাওয়ার ফলেই কিন্তু, এবং ক্লাস প্লেটগুলোও খারাপ হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন ক্লাস প্লেট, এগুলো খারাপ হয়েছে, এগুলো পুরনো ক্লাস প্লেট। তো আসলে বাটিটিকে আমি এখন লেদে নিয়ে কাজ করিয়ে আনবো, কারণ নতুন লাগাবেন না। এই যে দেখুন আমি কাজ করিয়ে এনেছি, কারণ যেহেতু ভিডিও তৈরি করতে একটু সময় লাগে, তার জন্য আমরা এটাকে কাজ করিয়ে এনে আপনাদেরকে দেখালাম। এই যে দেখুন কাজ করিয়ে এনেছি, বাটিটি কমপ্লিট বাটি। এটা লাগাবো নতুন ক্লাস প্লেট দিয়ে। তো নতুন ক্লাস প্লেট লাগাচ্ছি, দেখতে পাচ্ছেন পুরনো ক্লাস প্লেট পাশে রাখা আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এটি হচ্ছে নতুন ক্লাস প্লেট এবং পুরনো প্রেশার প্লেট, কারণ প্রেশার প্লেট ভালো ছিল আর বাটিটি তো লেদের থেকে কাজ করে নিয়ে এসেছি। এই যে পুরনো ক্লাস প্লেট দেখালাম আপনাদেরকে। তো নতুনগুলো আমি সেট করব, সেট করে বাটিটি বাইকে বসিয়ে দিব। তো যেভাবে খুলেছি ঠিক একইভাবে এটাকে আমি বসিয়ে দিব। আর অবশ্যই খেয়াল রাখবেন ইঞ্জিন গ্যাসকেট যদি খারাপ হয় সেক্ষেত্রে নতুন লাগিয়ে দিবেন। তো দেখুন বাটিটি যে মাপ ছিল সেই মাপে চলে এসেছে, অরিজিনাল মাপ এভাবে থাকবে। তা আমি বাটিটি এখন বাইকে সেট আপ করতেছি। তো যেটা বলতেছিলাম যে যেভাবে খুলেছি সেভাবেই লাগাবো। তবে এখানে কিছু গোপন কিছু তথ্য আছে, সেটা আমি আপনাদেরকে বলবো, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। এখানে যে বড় নাটটি, ওয়াশার থাকে একটি ওয়াশার, এবং উপরের যে বড় নাট এটি লুজ দিলে টাইট হয়, যেমনটি বলেছি লুজ দিলে টাইট হবেন। তো এখানে যে নাটটি টাইট দিয়ে নেবে, এরপরে যে স্প্রিং প্লেট থাকে, এই যে দেখুন স্প্রিংগুলো আমি যে বসাচ্ছি, স্প্রিংগুলো বসানোর ভিতরে একটা সিস্টেম আছে, সেটা আপনাদেরকে বলবো এখন। এই স্প্রিং প্লেটটি বসিয়ে আড়াআড়িভাবে দুটি নাট টাইট দিবেন প্রথমেই, আড়াআড়িভাবে উপর নিচে বা উপরে নিচে করে বা সাইডে যে কোনো দুটি নাট টাইট দিবেন এভাবে। তো টাইট দেওয়ার সময় অবশ্যই লক্ষ্য রাখবেন যে গোপন তথ্যর কথা বলেছিলাম, সেটি হচ্ছে যে স্প্রিংগুলো যে আছে প্রত্যেকটি বাইকে ক্লাস প্লেট সেট করার সময় এই স্প্রিংগুলোকে অবশ্যই যাতে সেন্টারে থাকে, আপনি আঙুল দিয়ে অথবা স্ক্রুড্রাইভার অথবা স্পোক দিয়ে আপনি এগুলোকে চেক করবেন, ভালোভাবে চেক করে। যে দেখতে পাচ্ছেন আমি চেক করতেছি, ঠিক এভাবে একইভাবে চেক করবেন
যে স্প্রিংগুলো যাতে সেন্টার থাকে এর সেন্টার করে তারপরে টাইট দিবেন, যাতে কোনোভাবেই আর্চার না থাকে। যদি আর্চার থাকে সেক্ষেত্রে ক্লাস প্লেট বাটি কিন্তু আবার দ্রুত নষ্ট হয়ে যাবে। তো এই জিনিসগুলো কাজ করার সময় অবশ্যই লক্ষ্য রাখবেন। তো আমার যেহেতু সেন্টার করে সব কিছু লাগানো শেষ, এবার ক্লাস কাভারটি বসিয়ে দিতেছি। আপনারা দেখতে পাচ্ছেন ক্লাস কাভারটি আমি বসিয়ে দিয়েছি। এখন যে নাটগুলো আছে সেগুলো লাগিয়ে দিব। তো এভাবে চেক করে দেখবেন সব কিছুই। তো আমি কিন্তু যে নাটগুলো থাকে সেগুলো লাগিয়ে দিচ্ছি। তো আসলে বাইকটির সমস্যা ছিল ইঞ্জিন ওভারহিট এবং টপ স্পিডের কারণ ছিল ক্লাস প্লেট বাটি খারাপ ছিল। তো এটা যে কোনো বাইকে হতে পারে, আপনার যে কোনো বাইকেই এই সমস্যাটা কিন্তু দেখা দিতে পারে। অবশ্যই দেখা দিলে আপনারা মেকানিক ভাইয়ের কাছে যাবেন, যোগাযোগ করবেন এবং মেকানিক ভাইরা চেক করে দেখবেন। তো আজকের ভিডিওতে এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখা হবে।